বিধাননগর। আপনারা সকলেই জানেন বিধাননগর, যার অন্য আর একটা নাম সল্টলেক। তো সল্টলেকে আমরা এসেছি আমাদের একজন দর্শক বন্ধুর বাড়িতে। নাম সুমনা সরকার। সুমনা সরকার। সুমনা আমাদের ইওর রেসিপি চ্যানেলের একজন সাবস্ক্রাইবার। আমরা ওনার কমেন্টটা পেয়েছিলাম। কমেন্ট এইভাবে পেয়েছিলাম, উনি আমাদেরকে ওনার কিচেনে ইনভাইট করেছেন। কিসের জন্য? একটা নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরার জন্য। এখন আমরা সুমনার সঙ্গে দেখে নেব চিকেনের একটা নতুন রেসিপি। সুমনা, আপনি আজকে চিকেনের কোন রেসিপি বানাচ্ছেন? আমি বানাবো পাহাড়ি চিকেন। পাহাড়ি চিকেন বানানোর জন্য এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো জিনিস রাখা আছে, তার সঙ্গে চিকেনটাকে ম্যারিনেট করে রাখা আছে। ম্যারিনেট করতে হয় এটা। আচ্ছা, নুন, হলুদ আর আদা রসুন না লঙ্কা পেস্ট। আর আছে টক দই, দুধ, পেঁয়াজ কুচি, লবণ, তেজপাতা, গোটা মৌরি, গোটা গরম মশলা, এর মধ্যে গোটা এলাচ, দালচিনি, লবঙ্গ, হলুদ গুঁড়ো, আর আছে সর্ষের তেল। কড়া গরম হয়ে গেছে, এরপরে আমি সরষের তেল দিচ্ছি। তো অল্প তেল দিয়েই রান্নাটা হবে। এইবার প্রথমে যেটা দেবো পাহাড়ি চিকেনের জন্য, একটা তেজপাতা, অল্প কিছুটা মৌরি, তারপর দেব গোটা এলাচ, লবঙ্গ আর দারুচিনি। এরপরে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। পাহাড়ি চিকেন হিমালয়ের উত্তরাখণ্ডের সব থেকে বিখ্যাত এই চিকেনটা। তো এই চিকেনের রেসিপি বাঙালিরা যতজন উত্তরাখণ্ড ঘুরতে গেছে আপনারা প্রত্যেকেই জেনে থাকবেন, তারা এটি টেস্ট করেছে, কিন্তু আমরা কখনোই কলকাতাতে এই জিনিসটা খাইনি। তো হঠাৎ একদিন কোথাও থেকে দেখে ইচ্ছা হয়েছিল এটা বানানোর জন্য, তো তাই আজকে ট্রাই করে ফেললাম। তো আপনাদেরও ভালো লাগলে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। রেসিপির নাম পাহাড়ি চিকেন। গন্ধটা তো খুব সুন্দরই উঠছে, দেখে নেওয়া যাক লাস্টে গিয়ে টেস্টটা কেমন হয়। আপনারা দেখতে থাকুন। এবার চিকেনটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো 10 মিনিট পরে আবারও চলে এসেছি, তো দেখে নিচ্ছি আর ভালোভাবে চারদিক থেকে নাড়িয়ে নিচ্ছি যাতে চিকেনটা নিচে লেগে না যায়। ভীষণই ভালো একটা স্মেল আসছে। ঘানেনো অর্ধ ভোজনও। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পাহাড়ি চিকেনে পেঁয়াজের পরিমাণ অনেকটাই কম লাগে। অন্যান্য মাংস রান্নায় যে পরিমাণ পেঁয়াজ লাগে, পাহাড়ি চিকেনে অল্প একদম পেঁয়াজ দিলে হয়ে যায়, এবং মশলাপাতি যা লাগে একদম সামান্য। আমরা তুলে নিয়েছি। এরপরে স্বাদ মতো লবণ দেব, হলুদের গুঁড়ো স্বাদ মতো, আর এখানে আছে জিরের গুঁড়ো, এটাও স্বাদ মতো দেব। সমস্ত মশলার সাথে চিকেনটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ফেটিয়ে রাখা দই এখানে মিক্সড করব।
চিকেনে 100 গ্রাম দই আমি ব্যবহার করেছি। টক দইটা ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিয়েছি। এরপর 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পরে আবারও ফিরে এলাম, দেখি চিকেনের কি অবস্থা। খুব সুন্দর স্মেল আসছে, আর গ্রেভিটা বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে দই দেওয়ার সঙ্গে সঙ্গে। এরপরে যেটা আমি অ্যাড করব সেটা হচ্ছে 1 কেজি চিকেনে, এটা কিন্তু দুধটা গরম করে রাখা আছে, 200 গ্রাম দুধ। তো এটাকে 10 মিনিট মতো ঢাকা দিয়ে আবার রেখে দিচ্ছি। তো আমাদের পাহাড়ি চিকেন একদমই রেডি। তো নামানোর আগে আমরা একটু কস্তুরি মেথি দিয়ে জাস্ট ফ্লেভার বাড়ানোর জন্য দিয়ে কিছু সময় রাখবো, তারপরে পুরোটা নামিয়ে নেব। তো আমাদের পাহাড়ি চিকেন রেডি, এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। আমাদের পাহাড়ি চিকেন রেডি। এবারে তাহলে দেখে নেওয়া যায় কেমন স্বাদ হয়েছে। অনবদ্য টেস্ট, একদম পাহাড়ের স্বাদ, কম মশলাতে। খুব সুন্দর একটা রেসিপি চিকেনের, আপনারাও বাড়িতে ট্রাই করুন, খুব ভালো লাগবে। অনবদ্য পাহাড়ি চিকেন, এত সুন্দর একটা রেসিপি আমাদের এখানে প্রেজেন্ট করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারাও এই রেসিপিগুলো বাড়িতে ট্রাই করুন। আপনাদের কাছে যদি কোনো নতুন রেসিপি থেকে থাকে তাহলে আমাদেরকে এইভাবে কমেন্ট করে জানান, আমরাও আপনার কাছে এইভাবে রেসপন্স করব। অথবা আপনি আপনার রেসিপিটা আপনার নাম এবং জেলার নাম দিয়ে কমেন্টসে পাঠান, আমরা সেই রেসিপিটা এখানে রেডি করে আপনাদেরকে দেখাবো। অনেক ভালো লাগলো, অনেক কিছু রান্না শেয়ার করলাম।